নাটে নেই। আমাদের গ্যাসের চুলা যখন আমরা রিপেয়ারিং করি বা বা আপনারা কাজ করতে চান, তাহলে কতগুলো টুলস আপনাদের যন্ত্রপাতি আপনাদের কিনতে হবে, টুলস। এই টুলসগুলো না হলে আপনার কখনো আপনি এই সেলাই মেশিন রিপেয়ারিং করতে পারবেন না, গ্যাস স্টোভ রিপেয়ারিং করতে পারবেন না। এর আগের ভিডিওতে দেখাইছিলাম আপনাদেরকে সেলাই মেশিন রিপেয়ারিংয়ের জন্য কী টুলস দরকার হয়। এখন দেখাবো আপনাদের গ্যাসের চুলা রিপেয়ারিংয়ের জন্য কী টুলস না হলে আপনি গ্যাসের চুলা কখনো খুলতে পারবেন না, কাজ করতে পারবেন না। আপনি ইজিলি 4টা জিনিস হলে আপনার এনাফ। আপনি গ্যাসের চুলা যেরকম চুলাই হবে হোক, আপনি খুলে রিপেয়ারিং করে সুন্দর করে সার্ভিসিং করে দিতে পারবেন। তাহলে এই 4টা জিনিসের বলে দিচ্ছি, 4টা জিনিসের নাম আমি